ফাঁকা এবং আঁকাবাঁকা সবুজ রাস্তার দৃশ্য, শহরের অচেনা আর ব্যস্ততা থেকে একটু দূরে। অটোরিকশার পাশে কেটে যাওয়া এবং বড় গাছের ছায়ার নিচে আসা, সবুজে ঘেরা এমন একটা শান্ত রাস্তা ধরে হারিয়ে যেতে কার না ভালো লাগে। রাস্তা ধরে এগিয়ে যাওয়া এবং দূরে ছাতা মাথায় হেঁটে যাওয়া পথচারী। প্রাকৃতির এই রূপ যেন মনটাকে একদম শান্ত করে দেয়। মাঝে মাঝে শুধু একটা সুন্দর পথ আর এক চিমটি শান্তি যথেষ্ট। আপনাদের এমন সবুজ রাস্তা কেমন লাগে?